তো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনারা দেখছেন ভিন্স লাইফস্টাইল ব্লগ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তো চলো শুরু করা যাক এই ভিডিওটি। তো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, যেটা হচ্ছে মাইকের ওপরে। তো মাইক বলতে উইন্ড নয়েজের সেট আপ আমি একটা নতুন বানিয়েছি। তো আমার তো জানোই আমি মোবাইল দিয়ে মোটোভ্লগ করি, তো তার জন্য আর কি বহুত নয়েজ আসতো। আমি যখন ভিডিও শ্যুট করতাম, মোটোভ্লগিং শ্যুট করতাম, তখন বহুত নয়েজ আসতো। তো ওটার জন্য আমি একটা সেট আপ বানিয়েছি নতুন। তো ওটার জন্য একটা নতুন সেট আপ বানিয়েছি আমি, তো সেটাই তোমাদের দেখাবো আজকে। তো প্রথমে আমি তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি, তার কারণ যে তোমরা বুঝতে পারবা যে সাউন্ড কোয়ালিটি কেমন আসছে। দেখছো তো, এগুলো হচ্ছে আমাদের এদিককার পাবলিক কীভাবে সাইকেল চালায়, দেখো। এটা হচ্ছে আমাদের এখানকার পাবলিক, ঠিক আছে। তো যেটা বলছিলাম, আমার হচ্ছে এই নতুন সেট আপটা, মানে ভিডিওর জন্য তো তোমার মোবাইলই আছে, আর অডিওর জন্য আমি একটা নতুন মাইক কিনেছি জাস্ট। আর মাইক কিনেছি, আর সাথে কিছুটা সেটিংস করেছি, আর কিছুটা জুগাড় লাগিয়েছি। তো ওটা করেই আমার নতুন সেট আপটা বানানো হয়েছে। তো এখন দেখো, আমি কিন্তু আস্তে আস্তেই কথা বলছি, গাড়ির স্পিডটা দেখো কততে আছে। তো সাউন্ড কোয়ালিটি একদম পারফেক্ট আসছে আশা করি। 60তে গাড়ি আছে, 60-70 এরকম হবে। তো সাউন্ড কোয়ালিটি একদম পারফেক্ট আছে আশা করা যায়, কারণ আমি চেক করেছিলাম 50তে, তখন একদম পারফেক্ট ছিল। তো এখন 60-61 এরকম চলছে গাড়ি। তো আমি তোমাদেরকে এক জায়গায় দাঁড়িয়ে আমার টোটাল সেট আপটা দেখাবো। তো যাচ্ছি একটা জায়গায়, ওই জায়গাটা মানে একদম শান্ত পরিবেশ, মানে ভিড়ভাড়টা একদম কম থাকে। তো তার জন্য ওইখানে যাচ্ছি। ওখানে গিয়ে তোমাদেরকে আমি আমার যে সেট আপটা বানিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে সেট আপটা আছে, সেট আপটার মধ্যে আমার খরচা পড়েছে, মানে মাইকটার দাম নিয়েছে 450 টাকা, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর তোমার হচ্ছে যে সেটা আছে, মানে এটার সাথে আমি একটা জিনিস লাগিয়েছি, সেটা আমি একটা মানে 5 টাকা দিয়ে আমি একটা কিনেছি জিনিস। তো সাউন্ড কোয়ালিটি কেমন আসছে সেটা অবশ্যই তোমরা বলবা। আর তোমরা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, মজা হয় এই চ্যানেলে। গলিটা কি ফাঁকা আছে? আমি তো এখানেই আসতে চাচ্ছিলাম ভিডিও করার জন্য, যাই দেখি একটু কীরকম আছে। ফাঁকা আসেনি, এই কারণে এই জায়গাটা আমি ফটো শ্যুট করতে আসি। এই লোকেশনটা আমার বেশ ভালো লাগে, তার কারণটা হচ্ছে সবসময় ফাঁকা থাকে। তো তার জন্যই এখানে আসছি। দেখা যাক, এখন ওদিকটায় ফাঁকা আছে, ওদিকটাতেও ফাঁকা আছে, এদিকটাও ফাঁকা আছে। তো দেখি লোকেশনটা, এখানে একটা ফটোশ্যুট করতে ভাবছি, আসবো এর মধ্যে। তো তাই আমি ভাবলাম যে একবার এই লোকেশনটার থেকেও একবার ঘুরে যাই। তো এখন এখানে এই যে সর্ষা ফুলগুলো এখনও হয় নাই, সর্ষা গাছ বোধহয় বনেই নেই। তো চলো তোমাদের এখানে নেমে তারপর আমি তোমাদের সেট আপটা আমি দেখাচ্ছি, আমার সেট আপটা আমি কী বানিয়েছি। আমি এখানটাতেই দাঁড়াবো। তো এখানে দাঁড়িয়ে এবার আমি ভিডিওটা বানাবো। হ্যান্ড গ্লাভসটা খুলে নিই আগে। এখন আমি লোকেশনে চলে এসেছি, আর এই যে আমার হেলমেটটা, আর এই যে আমার গাড়ি। তো তোমাদেরকে এখন দেখাবো যে সেট আপটা কীরকম টাইপের আছে, আমার যে নতুন মোটোভ্লগিং সেট আপটা। তোমরা আওয়াজ কোয়ালিটি শুনেছো, আওয়াজ কোয়ালিটি কেমন আছে না আছে। তো এবার তোমাদের দেখাবো যে তোমার সেট আপটা কীরকম টাইপের।
আর তখন আমি দেখলাম যে মোটোব্লগের ভিডিওটা চেক করলাম, তো ওটা ক্যামেরা অ্যাঙ্গেলটা অতটা ঠিক নেই, তো একটু অ্যাডজাস্ট করে নেব ভিডিওটা। আমি যাওয়ার সময় আমি আরেকটু সেট করে নেব। তো মেন যেটা হচ্ছে এই ভিডিওর সেটা হচ্ছে আমাদের যে মোটোব্লগিংয়ের সেট আপটা। তো তোমাদের সেট আপটা দেখাবো। আর অডিও কোয়ালিটি আমি চেক করলাম, অডিও কোয়ালিটি একদম সেরা আসছে, তো সেটা নিয়ে কোনো কথা হবে না। তো তোমাদেরকে আমি দেখাবো আমার সেট আপটা আর মাইকটা কী কোম্পানি সেটা আমি তো মাইক যেটা ইউজ করছি সেটা হচ্ছে এই যে মাউনো কোম্পানির মাইক নিয়েছি। এই মাইকটা আমার দাম পড়েছে হচ্ছে তোমার 450 টাকার মতন এটার দাম পড়েছে। মাইকটার সাথে এই পাউচটা আসছিলো, আর মাইকটার সাথে দিয়েছিল আরেকটা জ্যাক দিয়েছিল। সেই জ্যাকটা এই প্যাকেটের ভিতরে আমি নিয়ে আসছি আমি। তো মাইকের সাথে এই জ্যাকটা দিয়েছিল, এটা হচ্ছে মেনলি ক্যামেরার জন্য, মানে যেসব ক্যামেরাতে তোমার এই জ্যাকটা সাপোর্ট করবে না তার সাথে তুমি এই জ্যাকটা লাগালে তাহলে তোমার কাজ করবে মাইকটা, মানে ক্যামেরাতে। আর দুটো এই ক্লিপ দিয়েছিল। তো আমি তোমাদের মাইকটা তো দেখিয়ে দিলাম যে মাইকটা তোমার কী কোম্পানি আর কীরকম টাইপের মাইক, আর মাইকটার সাথে কী কী দিয়েছে সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার তোমাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মাইকের সেট আপটা, মানে মাইকের সেট আপটা আমি হেলমেটের মধ্যে কীভাবে মাইকটা সেট আপ করেছি সেটা আমি তোমাদের এখন দেখাবো। তো এটা হচ্ছে আমার হেলমেটটা, তোমরা তো সবাই দেখেছো আমার হেলমেটের ভিডিওটা। আর এটা আমার সেট আপটা যেটাতে আমি মোটো ব্লগিংটা করি। তো তার সাথে যে মাইকটা সেটা আমি এবার তোমাদেরকে দেখাবো মাইকটাকে কীভাবে সেট করা হয়েছে। হেলমেটটা না পরে একা আসছি না, এটাই হয়ে গেছে সমস্যাটা। তো মাইকটা যে আছে মাইকটাকে আমি কিছু এইভাবে লাগিয়েছি, ছোটো একটা 4 কোণার টুকরো একটা স্পঞ্জ নিবা। আমি স্পঞ্জের একটা আমার কাছে ছবি আছে, সেই ছবিটা আমি তোমাদেরকে সাইডে আমি লাগিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে কীরকম তোমার হচ্ছে স্পঞ্জটা। তো এই স্পঞ্জটা কিনে নিয়ে স্পঞ্জটাকে এইভাবে কিছুটা, তো এই যে স্পঞ্জটা যে আছে, স্পঞ্জটা যে তোমরা দেখতে পাচ্ছ, স্পঞ্জের ভিতরে হচ্ছে হেডফোনটাকে যে আছে 4 কোণা একটা স্পঞ্জ নেবে বড়, ওটার ভিতরে হেডফোনটাকে এইভাবে ঢুকিয়ে দিবা। ঢুকাতে দেওয়ার পর এখানে এইভাবে এটাকে সেট করবা। আর তারটা যে আছে তারটাকে এই প্যাডিংয়ের ভিতর দিক দিয়ে সেট করে দিবা। তো এইভাবে আপাতত আমি এই সেট আপটা ইউজ করছি। এটা হলো হেডফোনের জ্যাকটা, ঠিক আছে। তো এটাই আমার এখনকার কিছু সেট আপ। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে মাইকটা আমার সেট করা আছে, ঠিক আছে। কিছুদিন আগে এটা অন্যভাবে সেট করা ছিল একটা, তো ওটাতে আমার কী প্রবলেম হয়ে যাচ্ছিলো, মাইকটাতে না কিছু গ্লিচ হয়ে গেছিলো বা কিছু সমস্যা হচ্ছিলো। ওই যে সেট আপটার মধ্যে টাচ হলে আমার ভিডিও যে আছে মোবাইলে পজ হয়ে যাচ্ছিলো। তো তার জন্য আমি সেটা খুলে দিয়ে এখন এইভাবে সেট আপটা বানিয়েছি তোমাদের এখন যেটা দেখালাম, ঠিক আছে। তো এখন সাউন্ড কোয়ালিটি একদম পারফেক্ট আসছে। তো এই সাউন্ড কোয়ালিটি পারফেক্ট আসার কারণ কিন্তু ওটা না যে আমি ওখান থেকে খুলে দিয়েছি বা এটা কিছু না। তো আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে রিয়েলমি সেটের, মানে রিয়েলমি সেট বলতে রিয়েলমি সেটে হচ্ছে এক্সটার্নাল মাইক ইউজ, মানে এক্সটার্নাল মাইক যদি তুমি ইউজ করো তাহলে সেটা ঠিকঠাকভাবে সাপোর্ট করে না, মানে সাপোর্টই করে না বলতে গেলে, ঠিক আছে। সেটা রিয়েলমি সেটে না, প্রায় সব সেটেই তাই, ঠিক আছে। তো রিয়েলমি সেটে এখন একটা অপশান দিয়েছে যেটা তুমি অন করলে তোমার এক্সটার্নাল মাইকটা সাপোর্ট করবে। এই অপশানটা মানে একদম খুবই দারুণ অপশান দিয়েছে। তো এতদিন আমি এই সিস্টেমটা জানতাম না, কিছুদিন আগে আমি একটা ইউটিউব ভিডিও দেখেছিলাম, তো সেটার থেকে আমি জানতে পেরেছি। তো তাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, কারণ অনেকেরই মোটো ব্লগ করতে গিয়ে এই প্রবলেমটা ফেস করে। তো তার জন্যই আর কি আমি আজকে এটা তোমাদেরকে জানাচ্ছি। তো এই যে অপশানটা এটা প্রায় রিয়েলমির সব সেটেই আছে। আমি রিয়েলমির অনেকগুলো সেট আমি আমাদের পাড়ায় আছে, মানে আমাদের প্রায় যারা ফোন ইউজ করে বেশিরভাগই রিয়েলমি সেটই ইউজ করে। তো সবার সেটে প্রায় দেখলাম, কিন্তু 2-3জনের কাছে আমাদের পাড়ায় আছে পোকো X3 Pro আছে। তো তাদের মধ্যে আমি এই অপশানটা দেখলাম না, তো আমি ওদের মধ্যে ট্রাইও করিনি মোটো ব্লগ করে ওই ফোন দিয়ে। তো যাদের আমি ট্রাই করেছি সব রিয়েলমি সেট দিয়ে ট্রাই করেছি। তো জানি না ওই সব সেটে আছে কি না, আর ওই সব সেটে সাউন্ড কোয়ালিটি কেমন আসবে না আসবে। তো কারো যদি তোমাদের পোকো বা এমআইয়ের যদি কোনো সেট থাকে বা স্যামসাংয়ের কোনো সেট থাকে, তো তোমরা যদি সেম ইস্যুটা ফেস করে থাকো, তো আমি বলবো তোমরা সাউন্ড অপশানে গিয়ে, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানে গিয়ে, ওখানে আমি আমার যে ফোনের স্ক্রিন রেকর্ডিং সেটা আমি তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোথায় যেতে হবে। তো ওরকম কোনো অপশান আছে কি না সেটা দেখবে, মানে এক্সটার্নাল মাইকটাকে অন করার কোনো অপশান আছে কি না সেটাকে তোমরা খুঁজবে, ঠিক আছে। যদি না পাও তো ইউটিউবে একটু সার্চ করে দেখো কোথাও আছে নাকি। তো ওটাই হলো মেন সমস্যা, ওটা যদি তুমি একবার অন করে দাও তাহলে কী হবে, মানে যখন আমরা আগে কী করতাম, আগে যখন মাইকটা সেট করতাম তখন আমাদের কী করতো, বাইরের আওয়াজটা ক্যাপচার করতো, সাথে আমার যে ভয়েস আছে ওটাকে কমিয়ে দিয়ে বাইরের আওয়াজটাকে বেশি ক্যাপচার করতো। তার মানেটা হচ্ছে মানে আমাদের এক্সটার্নাল মাইক যেটা আছে সেটা সাপোর্ট করছে না, ঠিক আছে। তো এক্সটার্নাল মাইক যেটা আছে সেটা সাপোর্ট করছে না। তো তার জন্য ওই অপশানটা যখন তুমি অন করে দিবে তো তখন তোমার এক্সটার্নাল মাইকটা সাপোর্ট করবে, আর বাইরের যে সাউন্ডটা আছে তখন সেটা কম নেবে, আর তোমার যে ভিতরে মানে মাইক লাগানোর যে মাইকের সামনে থেকে যে সাউন্ডটা আসছে সেটা তোমার বেশি ক্যাপচার করবে। তো তার জন্যই এখন আমার ভিডিওতে সাউন্ড কোয়ালিটি এতটা ভালো আসছে। আমি যে এখন আসলাম এখানে, তো আসার আগে যে তোমরা যে ভিডিওটা দেখলাম, মানে এই ভিডিওটার আগে যে ভিডিওটা দেখলা সেটাতে দেখলা যে সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার আসছে, ঠিক আছে। তার কারণটা হচ্ছে আমি ওই অপশানটা অন করেছি তার জন্য। তো এবার তোমাদের যদি মানে আগের সাউন্ডটা দেখতে চাও, মানে ধরো তোমাদের ফোনে ওই অপশানটা নাই, তাহলে তোমরা কী করবা, তো তোমাদেরকে মাইকটাকে সুন্দরভাবে আমি যেভাবে সেট আপ করছি ওইভাবে সেট আপ করো, অনেকটা রিডিউস হয়ে যাবে, ঠিক আছে। তো ওইভাবে সেট আপ করতে হবে। আর তুমি যদি শুনতে চাও আগের কীরকম ভয়েস আসছিলো
মানে এতদিন আমি কীরকম সাউন্ড কোয়ালিটি আসছিলো মোটোব্লগিংয়ে। তো তাহলে তুমি আমার আগের ভিডিওগুলো দেখো, তো সেটা তোমরা দেখতে পারবে যে কীরকম সাউন্ড কোয়ালিটি আসছিলো এতদিন, ঠিক আছে। আর এখন কেমন আসছে তোমরা তো সেটা এই ভিডিওতে প্রুফ পেয়ে গেছো। তো এখন সাউন্ড কোয়ালিটি কেমন আসছে তোমরা তো এই ভিডিওতে বুঝেই গেছো কেমন সাউন্ড কোয়ালিটি আসছে না আসছে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা কি করছো, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, এই চ্যানেলটাকে সবার কাছে শেয়ার করে দাও। তো তাড়াতাড়ি তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে মজা হয়। তো আরও নতুন নতুন কিছু ভালো ভালো কন্টেন্ট নিয়ে, তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের আর কী কী ভিডিও চাই, আর তাহলে আমি তাড়াতাড়ি এই সব ভিডিও নিয়ে আসতে পারবো। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন ক্যামেরা অ্যাঙ্গেলটা কেমন আসছে জানি না, তোমরা অবশ্যই জানাবে যে ক্যামেরা অ্যাঙ্গেলটা কেমন আসছে না আসছে। তো ব্যাপারটা হয়ে যায় কী বলতো, মানে বাইকে যখন আমি একা থাকি, তো ব্যাপারটা হয়ে যায় আমি যখন বাইকে একা থাকি তো এই ক্যামেরা অ্যাঙ্গেলটাকে সেট করতেই প্রবলেম হয়, আর কিছু না। তো পিছনে যখন নেহারিকা বসে থাকে তো তখন আর প্রবলেম হয় না, কারণ ও ক্যামেরা অ্যাঙ্গেলটা অ্যাডজাস্ট করে দেয়। তো একা থাকলে এটাই সমস্যা হয়ে যায় ক্যামেরা অ্যাঙ্গেলটা অ্যাডজাস্ট করতে। তো এখন তো একটু অ্যাডজাস্ট করলাম। ব্যাপারটা কী বলো তো, আমি নিজে দেখতে পারি না যে ক্যামেরা অ্যাঙ্গেলটা কেমন আছে, মানে হেলমেট পরার পর ওখানে যখন সেট আপটা করি তখন নিজে দেখতে পারি না যে ক্যামেরা অ্যাঙ্গেলটা কেমন আছে। তো ওটাই হয়ে যায়। তো মেন যেটা সেটা হচ্ছে অডিও কোয়ালিটি এই ভিডিওর। তো তোমরা এই ভিডিওতে ভিউটাতে না ফোকাস করে অডিও কোয়ালিটিতে ফোকাস করো, তো সেটা বেটার হবে আমার মনে হয়। তো তোমরা তাহলে সেটা ভালোভাবে বুঝতে পারবে। তো তোমাদেরকে আমি তখনকার দেখালাম গাড়ি 60-র উপরে চলছিল, কীরকম সাউন্ড কোয়ালিটি আসছিলো। তো আমি দেখলাম, অডিওটা চেক করলাম, অডিওটা তো দারুণ আসছে, মানে আলাদা লেভেলেরই। আমি ভাবিনি এতটাও ভালো কোয়ালিটি আসবে ওটা অন করার পর। আসলে সামান্য হয়তো ইমপ্রুভ হবে। তো রিয়েলমি সেট ইউজ করি বলে আজকে এই অপশানটাই পেয়েছি। এখন জানি না তোমার অন্য কোনো ব্র্যান্ডের সেটে এই অপশানটা আছে কি না। আমি যতগুলো সেটে চেক করেছি এমআইয়ের একটাতেও পাইনি, তো তার জন্যই আর কি বলছি। কেমন আসছে না আসছে অবশ্যই বলবে, কেমন আসছে না আসছে সাউন্ড কোয়ালিটি অবশ্যই বলবে। আশা করি ভালোই আসবে, কারণ এখন তো অডিও একদম তুখার আসার কথা। তো এখন তো ভিডিও কোয়ালিটিটা খারাপও হয়ে গেছে অলরেডি, কারণ অন্ধকার হয়ে গেছে প্রায় অনেকটাই। আর মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করলে এটাই একটা সমস্যা হয়ে যায় যে একটু অন্ধকার হলেই ভিডিও কোয়ালিটি একদম যাচ্ছাতা হয়ে যায়। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। জানি না সাউন্ড কোয়ালিটি বলি, সাউন্ড কোয়ালিটি তো ঠিকই আছে, ভিডিও কোয়ালিটি কেমন আছে, কারণ এতদিন সাউন্ড কোয়ালিটি বলতে বলতে না এখন সাউন্ড কোয়ালিটি খালি মাথায় আসে। তো এই দুইটা গ্লাভস আমি নতুন নিয়েছি, আমাকে নতুন দিয়েছে গিফট। তো আমি ভাবছিলাম একটা গ্লাভস নিব, তো এটা যখন দিল দেখলাম এটা ঠিকই আছে, তো তাই এটা ইউজ করছি এখন। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে। ফিরছি নতুন ভিডিওতে, বাই।